নারদের বাক্যে উত্থান পাদের কুমার মধুবন উদ্দেশ্যেতে হন আগুসার। কত বন কত নদী কত বা নগর ছাড়িয়া দেখেন ধ্রুব রম্য সরোবর। কালিন্দী তাহার নাম পবিত্র সে নীর, কদম্ব তরুতে শোভে মনোহর তীর। কালিন্দীর তীরে শোভে রম্য বৃন্দাবন, তথায় সর্বদা লীলা করে কৃষ্ণধন। কালিন্দী হেরিয়া ধ্রুব মোহেতে আকুল, চক্ষে প্রেম নির্বহে হৃদয় ব্যাকুল। কালিন্দীর কালো জলে বায়ুর হিল্লোল, তুলিছে প্রভাব যেন মধুর কল্লোল। কল্লোলে উঠিছে ধ্বনি আয় পাপি আয়, মোর নীরে করি স্নান ভজ শ্যামরায়। ধ্রুবের মনেতে যবে উদয় হইল, সত্তরে কালিন্দী নীরে স্নান করিল। স্নান করি শোকমোহ করি বিসর্জন, শিশু ধ্রুব প্রবেশিল মধু বৃন্দাবন। আছিল কদম্ব বৃক্ষ বৃন্দাবন মাঝে, ছয় ঋতু সমভাবে নব ফুল সাজে। অতি মনোহর বৃক্ষ সদা পুষ্পময়, উচ্চতায় মেঘ চুম্বে শাখা পত্রময়। পুষ্পের সৌরভে মত্ত যতেক ভ্রমর, কোকিল কুহরে ডাকে গুঞ্জে মধুকর। ময়ূর করিছেন নৃত্য শাখা পরে বসি, অগণ্য প্রফুল্ল ফুল যেন বহু শশী। সেই পাদপের তলে করিয়া মনন, হৃদয়ে করেন চিন্তা শ্রী মধুসূদন। অসাধ্য সাধন যোগ করিয়া আশ্রয়, তরুতলে উপবিষ্ট ধ্রুব সদাশয়। বয়সে বালক ধ্রুব জ্ঞানেতে প্রবীণ, ক্রমে ক্রমে আরম্ভিল সাধনা নবীন। অন্তরে সর্বদা জাগে কৃষ্ণ দর্শন, ক্লান্তি নাহি ভাবে সদা যোগ আচরণ। যে দেহ কোমল অতি অলঙ্কারময়, রাজার কুমার বলি সদা যত্ন হয়। সেই দেহ ধরিলেন বৈরাগীর বাস, অঙ্গেতে হাড়ের মালা হইল প্রকাশ। রাজার কুমার শিশু দেখিতে কোমল, শিরে মণিময় চূড়া শোভিত কেবল। দেব শিশু সম ধ্রুব আজিকে সেন, চন্দন চর্চিত অঙ্গ ধুলায় মলিন। দূরে গেল রাজবস্ত্র চর্মময় বাস, সুখাদ্য হইল দূর অনশনে আস। রাজভোগ বিবর্জিত সাধনায় মন, জাগরণ অনশন হইল সাধন। এত কষ্ট আচরিয়া রাজার কুমার, আনন্দে কদম্বতলে করেন বিহার। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল বৈদিক প্ল্যানেট। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো আসুন আমরা পরবর্তী অংশ শুনে নিই। রাজভোগ বিবর্জিত সাধনায় মন, জাগরণ অনশন হইল সাধন। এত কষ্ট আচরিয়া রাজার কুমার, আনন্দে কদম্বতলে করেন বিহার। যোগানন্দে সদামত্ত রেচক পূরক, প্রাণায়ামে মুগ্ধ সদা মনেতে কুম্ভক। বালকের অঙ্গ একে অতি সুকোমল, বালচন্দ্র সমরূপ প্রেমে ঢলঢল। অক্ষমালা শোভে গলে মস্তক মণ্ডিত, ললাটে ত্রিপুণ্ড কিবা অতি সুশোভিত। শৈশবে সন্ন্যাসী ধ্রুব অতি মনোহর, দেবগণ সমরূপ সাধনে তৎপর। ক্রমেতে যোগের সিদ্ধি হইল প্রকাশ, বালকের অঙ্গে হলো জ্ঞানের আভাস। আনন্দে মাতিল অঙ্গ প্রেমামৃত পান, নিমিলিত আঁখি যুগ পদ্মাসনে স্থান। তৃষ্ণা ক্ষুধা নাহি আর নাহি নিদ্রা ভয়, হরিনামে সর্বদাই পরিতুষ্ট হয়। হৃদয়ে রাখিয়া সেই শ্রী মধুসূদন, মনোহর শ্যামরূপ করেন চিন্তন। এক মনে অনশনে দিবানিশি ধরি, বলিতে থাকেন ধ্রুব সদা হরি হরি। হরি প্রেমে গদগদ হরি প্রেম হেরে, বন্য পশু হেরি তারে হরি বলে ধরে। কোথা হরি এসো হরি হৃদয় কমলে, অসংখ্য প্রণতি তব চরণ যুগলে। মহতাদি তত্ত্ব সব যে করে ধারণ, তাহারে অর্চয়ে ধ্রুব হয়ে এক মন। কঠোর তপেতে তবে মেদিনী কাঁপিল, তাহাতেই 10 দিক প্রকম্পিত হল। অনন্ত অসহ্য ধরি তপস্যার ভার, সুচিন্তিত হন মনে সাধন প্রকার। ধ্রুবের তপস্যা হেরি যত দেবগণ, পীড়িত হলেন সবে সাধন কারণ। ইন্দ্র চন্দ্র বায়ু সূর্য বরুণ পবন, আপনি অনন্ত দেব করিয়া মিলন। ধাইলেন তরা করি বৈকুণ্ঠ ভেতরে, শ্রীহরি যথায় সদা স্বরূপে বিহরে। বিনয়ে সকলে করি হরির বন্দন, একে একে করিলেন আত্মনিবেদন। বয়সে বালক একে রাজার কুমার, ধ্রুব নাম হয় তার করে যোগাচার। অতীব কঠোর তপ করে আচরণ, অসাধ্য
অসাধ্য সাধিল শিশু না দেখি কখন। তপস্যার তেজে মোরা হইনু পীড়িত, শীঘ্র করি করনাথ ইহার বিহিত। তপস্যার বলে রুদ্ধ করিয়াছে শ্বাস, তাহাতে না পারি মোরা ছাড়িতে নিঃশ্বাস। বহু কষ্ট দিল ধ্রুব আমার সবাকারে, অসাধ্য সাধিল শিশু ভুবন মাঝারে। করদেব যাহে হয় ভয় নিবারণ, যাহা চায় সেই শিশু কর সমর্পণ। শুনিয়া সবার বাণী বৈকুণ্ঠের পতি, মধুর হাসিয়া কন দেবগণ প্রতি। ধ্রুবের তপস্যা হেরি কেন কর ভয়, আমার ওপরে তার অভিমান হয়। আমার নিকটে বৎস শিশু বৃদ্ধ নাই, যেবা ডাকে তার পাশে তরা করে যাই। অসাধ্য সাধিল ধ্রুব কঠোর সাধন, অতি শীঘ্র দিব আমি তারে দর্শন। মম দর্শন লাগি হেন তার আস, একান্ত আমায় তার হয়েছে বিশ্বাস। বিশ্বাস হয়েছে দৃঢ় আমাতে তাহার, দূর হবে এইবার সাধন প্রকার। নাহি কর ভয় ওহে শুনো দেবগণ, এখনই ঘুচাবো আমি ভয়ের কারণ। এত বলি দেবগণে করিয়া বিদায়, গরুরে আরোহী হরি বৃন্দাবনে যায়। বনফুল মালা দলে শ্যাম অঙ্গে তার, মস্তকে মুকুট শোভে কিবা চমৎকার। চারি বাহু শোভামান শঙ্খ চক্রময়, কোটি তটে পিতবাস কিবা শোভা হয়। যুগল চরণে শোভে মধুর নূপুর, অতি মনোহর রূপ প্রশান্ত প্রচুর। সেই বেশে যান হরি সেই মধুবন, শুনহ কেমনে ধ্রুব পায় দর্শন। ভয়হীন করে দেবে নিজে ভগবান, প্রণমিয়া দেবগণ স্বর্গলোকে যান। ভক্তের হেরিতে তবে দেব নারায়ণ, আসে মধুবনে করি গরুর আরোহণ। যোগে চিত্ত করি স্থির ধ্রুব শান্তমতি, ভাবিছে হৃদয়ে সদা কৃষ্ণের মূরতি। কিবা সে ত্রিভঙ্গ ঠাম মুরলী অধরে, পিঠ ধরা বাঁকা আঁখি চূড়া শিরোপরে। কর্ণেতে কুণ্ডল আর চরণে নূপুর, মধু মাখা হাসি মুখে শোভে সুপ্রচুর। শ্যাম রূপে আলো করি সর্বদিক বেশ, পৃষ্ঠেতে দুলিছে সদা মনোহর কেশ। এহেন মোহন রূপ হৃদয়েতে ধরি, ভাবেন একান্তে ধ্রুব সর্বেশ্বর হরি। হৃদয়েতে সেই মতো হইয়া উদয়, দেখায় আপন রূপ হরি সর্বাশ্রয়। হৃদয় পথেতে হেরি ধ্রুব নারায়ণ, প্রেমে পুলকিত হয়ে আনন্দে মগন। হৃদয় হইতে রূপ হইয়া প্রকাশ, ধ্রুবের সম্মুখে আসি দিলেন আভাস। এরূপ হেরিয়া ধ্রুব আনন্দে মাতিয়া, চক্ষু মেলি দেখে হরি সম্মুখে থাকিয়া। মদন মোহন রূপ হেরি নারায়ণ, একান্তে করিল ধ্রুব চরণ বন্দন। হরিরে হেরিয়া ধ্রুব আনন্দে পাগল, সর্বত্রই হরিময় দেখেন সকল। চক্ষে হের শ্রীহরির সর্বাঙ্গ সুন্দর, জীবনের সখা যেন আপন গোচর। শিশু ধ্রুব দ্রুত গিয়া দেন আলিঙ্গন, আদরে হরিরে করে বদন চুম্বন। অতীব সরল শিশু স্তব নাহি জানে, জোর হস্তে দাঁড়াইয়া রহে সেই স্থানে। মনে বড় ইচ্ছা হয় স্তব করিবারে, বালক বলিয়া মুখে বাক্য নাই স্ফুরে। দেবর্ষি কারণে যার ভক্তির উদয়, ধ্রুবলোকে হবে ঠাঁই অমর অক্ষয়। বুঝিয়া অন্তরে তার দেব নারায়ণ, বালকের মুখে বাক্য দিলেন তখন। বাক্য লাভ করি ধ্রুব খুলিয়া হৃদয়, নারায়ণে স্তব করে মনে যা উদয়। সবার দেবতা তুমি পরম ঈশ্বর, মায়া শক্তি বলে সৃষ্টি করো নিরন্তর। তোমা হতে কেহ আর নহে শক্তিমান, ভক্তজনে মুক্তি তুমি দাও ভগবান। আপন বান্ধব তুমি দয়ার সাগর, ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি হে ঈশ্বর। তুমি প্রভু পদ্মনাভ কি কহিব আর, তোমার চরণে কোটি করি নমস্কার। পরম পুরুষ তুমি মায়া শক্তি তব, করো তুমি বিশ্ব সৃষ্টি নিত্য অভিনব। অগ্নি যথা এক হয়ে ভিন্ন রূপ ধরে, তোমার বিচিত্র রূপ বুঝে কোন নরে। তোমার প্রদত্ত জ্ঞানে ব্রহ্মা তোমা পায়, তুমি না শরণ দিলে কি হবে উপায়। প্রাকৃত পদার্থ লাগি ভজে তোমা যারা, নরকের সুখ সদা বাঞ্ছয়ে তাহারা। তোমা প্রতি যেই জন ভক্তিমান হয়, তার সঙ্গ লাভ যেন পায় হে আশ্রয়। তোমার চরণে যারা পাইয়াছে স্থান, পত্নী পুত্র গৃহে সেই নয় যত্নবান। বৃক্ষ পক্ষী সরীসৃপ দেব দৈত্য আর, বিবিধ রূপেতে হয় তোমার প্রকার। কিছু মাত্র আর আমি না জানি বিষয়, তাই হে চরণে তব মেগেছি আশ্রয়। ত্রিলোক জঠরে ধরে কল্প অবসানে,
নমস্কার করি সেই প্রভু নারায়ণে। এই রূপ নানা বাক্য শিশু ধ্রুব কয়, আনন্দে আপ্লুত তার হইল হৃদয়। ভক্ত অনুরক্ত সেই পরম ঈশ্বর, ধ্রুবের তপেতে তুষ্ট হন অতঃপর। কিশোর রূপেতে হরি মদন মোহন, সেই রূপে মুগ্ধ হল শ্রীশু ধ্রুব মন। ধ্রুবের আনন্দ হেরি শ্রী মধুসূদন, কহেন তাহার প্রতি মধুর বচন। অসাধ্য সাধিলে বৎস আমার কারণ, দেবের দুর্লভ হয় মম দর্শন। ধন্য সে জননী তব ধরিল জঠরে, যার পুণ্যে তব শক্তি জন্মিল অন্তরে। উঠো বৎস ত্যাগ করো পূর্ব যোগাচার, যোগের অভীষ্ট সিদ্ধি হয়েছে তোমার। যাহা ইচ্ছা মাগো বর আমি দিব তাই, কি কাজ বিমর্ষ ভাবে থাকিয়া হেতায়। এত শুনি শিশু ধ্রুব হইয়া সত্তর, প্রেমে পুলকিত অঙ্গে হয়েন গোচর। করজোড়ে নারায়ণে কহেন বচন, ধন্য ধন্য তুমি দেব সর্ব সনাতন। তুমি হে প্রাণের হরি ও হে নারায়ণ, সুখ দুঃখ পায় জীব তোমার কারণ। তুমি হরি হও দেব শ্রী মধুসূদন, বেদেতে তোমার গুণ করেছে কীর্তন। হৃদয়ের ব্যথা মোর মিটাও মাধব, এই মাত্র দাও বর সর্বত্র বৈভব। ধ্রুবের বাসনা শুনি গোলকের প্রতি, অন্তরে হইল অতি হরষিত মতি। পদ্ম করে ধরি কর নেহারি নয়নে, কহেন তাহার প্রতি মধুর বচনে। অভীষ্ট জেনেছি আমি আপন অন্তরে, সেই স্থান লও যাহা নাহি পায় নরে। যাও বাছা সেই স্থান দিলাম এবার, চন্দ্র সূর্য নক্ষত্রাদি নিম্ন হয় যার। প্রলয়েতে নাহি হবে তাহার বিনাশ, বৈকুণ্ঠের জ্যোতি যথা সদা সুপ্রকাশ। ধর্ম অগ্নি ইন্দ্র আর সপ্তর শিশুজন, থাকিবে সে স্থান তব করিয়া বেষ্টন। যত গ্রহ এ ব্রহ্মাণ্ড রয়েছে ঘেরিয়া, ভ্রমণ করিবে তারা তোমারে সেবিয়া। ধ্রুবলোক নাম তার তব নামে হয়, পরলোকে হবে তব নিবাস নিশ্চয়। এবে ফিরে যাও বৎস আপন সদন, তোমার সুধীর পিতা যাইবেন বন। তব পিতা বন মধ্যে করি আরাধন, ত্যাজিবেন আপনার মায়ার জীবন। রাজ্যেশ্বর হবে তুমি তার সিংহাসনে, ৩৬ সহস্র বর্ষ পালক প্রজাগণে। ইতিমধ্যে তব ভ্রাতা উত্তম সুধীর, মৃগয়ায় গিয়ে প্রাণ হারাবেন বীর। সুরুচি জননী তার পুত্রের কারণে, বনে বনে ভ্রমিবেন তাঁর অন্বেষণে। সহসা হইবে তথা দবাগ্নি উদয়, করিবে তাহারে ভস্য কহিনু নিশ্চয়। এই সব ফলাফল কহিনু তোমারে, শুনো কিছু উপদেশ কহিব এবারে। যজ্ঞই আমার মূর্তি ভুবনে প্রকাশ, যেই যজ্ঞ তুমি প্রিয় করিবে প্রয়াস। অন্তিমে করিবে তুমি আমায় স্মরণ, পাইবে সে ধ্রুবলোক আমার বচন। সর্বসুমঙ্গল ধাম পূজিত সকল, ঋষি যোগী সেই স্থানে গমন কেবল। যেই জন একবার সেই স্থানে যায়, নাহি ফিরে সংসারে কহিনু তোমায়। প্রলয়ে বিনাশ তার না হয় কখন, দেহ অন্তে সেই স্থানে করিবে গমন। এত বলি হরি তবে করি আশীর্বাদ, যত ছিল ঘোচালেন ধ্রুবের প্রমাদ। স্বচ্ছন্দে উঠিয়া তবে গরুর উপরে, চলিলেন বৈকুণ্ঠেতে প্রসন্ন অন্তরে। অভিপ্রেত বর লাভ করি ধ্রুব বীর, অন্তরে ব্যাকুল হয়ে হলেন অস্থির। যেই নারায়ণে ভজি লোকে মোক্ষ পায়, অনিত্য এ রাজ্য লাভ ধ্রুবের তাহায়। এত ভাবি হন ধ্রুব বিষাদিত মতি, নিজ গৃহ পানে তবে করিলেন গতি। ফুরালো আনন্দ তার হরি দর্শনে, এখন ভাবেন ধ্রুব নিজ মনে মনে। দাস্য মাত্র যার আশা করে ভক্তজন, তার কাছে রাজ্য বাঞ্ছা বৃথাই গ্রহণ। মোক্ষ পদ যেই পদে হয় দর্শন, অনিত্য এ রাজ্য লাভ একই বিড়ম্বন। আমার উৎসর্গ হেরি দেবতা নিশ্চয়, মতিভ্রম ঘটাইল অনুমান হয়। দরিদ্র রাজার কাছে শস্য কণা চায়, আমার মূঢ়তা দেখি সেই পথে যায়। এত ভাবি ধ্রুব হয়ে বিষাদিত অতি, রণত্যাজি চলিলেন নগরের প্রতি। হেথায় উত্তানপাদ পুত্রের কারণ, আছিলেন শোকাকুল বিষণ্ণ বদন। হা পুত্র করে তাহার অন্তর, সদাই পুত্রের লাগি অতীব কাতর। ধ্রুব আগমন কথা শুনিয়া রাজন, বার্তা বাহককে দিল বহু মূল্যধন। জননী সুনীতি হয় স্নেহের মূরতি, পুত্র শোকে সকাতর শোকযুক্ত মতি। শুনিয়া সকলে নিজ পুত্র আগমন, অচেতন দেহে যেন পাইল জীবন। আনন্দে উঠিয়া রাজা লইয়ে সৈন্যগণ, রথরথী হয় হস্তি বাদ্য অগণন। চলিলেন সমাদরে পুত্র আনিবারে, স্নেহরসে গদগদ হইয়া অন্তরে। সুনীতি সুরুচি আর উত্তম সুজন, রাজা সহ আগুসারি লন ধ্রুবধন। ধ্রুবেরে পাইয়া দেখা আনন্দিত সবে, কেহ চুম্বে কেহ কাঁদে শোকে উচ্চ রবে।
মস্তকের ঘ্রাণ লয়ে আনন্দিত মন, বাহু বেড়ি ধ্রুবপুত্রে করে আলিঙ্গন। রাজা রানী কোলে করি আপন তনয়, মেটায় মনের খেদ যা ছিল সংশয়। ধ্রুব করি সবাকার চরণ বন্দন, করিলেন উত্তমেরে সুখে আলিঙ্গন। মাতৃস্তন হতে ধীরে বহিরায় ক্ষীর, পুরো নারীগণ ঘষে মঙ্গল রানীর। ধ্রুবের প্রশংসা করে সব জনগণ, আনন্দে হইল মগ্ন পুরবাসীগণ। উত্তম সহিত ধ্রুব গজ আরোহিয়া, পুরীর দিকেতে চলে ধাইয়া ধাইয়া। এই মতো হর্ষে মতি লইয়া তনয়, প্রবেশের নগরেতে রাজা মহাশয়। নগরীর স্থানে স্থানে দ্বার বিদ্যমান, কদলী বৃক্ষেতে তাহা হয় শোভামান। তরুণ মকরাকৃতি অতি রমণীয়, প্রদীপ সহিত কুম্ভ হয় স্থাপনীয়। ধ্রুবের নিকট রাজা শোনে বিবরণ, হরি কথা শুনি হন বিস্ময়ে মগন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন, এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।